আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্যাকউড ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে আপনি কেন ছাগলের খামার করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, আজকে ছাগলের বিশেষ কয়েকটি গুণ নিয়ে আলোচনা করব, যেগুলো জানার পরে আপনি বুঝতে পারবেন আপনি কেন ছাগলের খামার করবেন। প্রিয় দর্শক, ছাগলের বিশেষ গুণের মধ্যে একটি হচ্ছে ছাগল অরুচিকর খাদ্য গ্রহণ করে এবং অরুচিকর পরিবেশে থেকেও সুস্থভাবে জীবন ধারণ করতে পারে। এই কারণে আমাদের গ্রামগঞ্জে প্রত্যেকটা বাড়িতেই দুইটা একটা ছাগল লালন পালন করে থাকে, কারণ এই ছাগলগুলোকে অতিরিক্ত কোনো খাদ্য দিতে হয় না। মাঠে বেঁধে, পুকুরের ধারে, নদীর ধারে, রাস্তার ধারে বেঁধে দিয়েই তাদেরকে লালন পালন করা যায়, কারণ তারা তাদের রুচি মতো যে কোনো খাদ্য গ্রহণ করেই জীবন ধারণ করে। ছাগলের অসুখ বিসুখ কম হয় বলেই এই ছাগলকে তারা লালন পালন করতে পারে। ছাগল বছরে 2বার বাচ্চা দেয় এবং প্রত্যেকবার 2টা, 3টা, 4টা, 5টা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে, যার কারণে ছাগলকে গরিবের গাভী বা বিধবার গাভী বলা হয়ে থাকে। ছাগল লালন পালন করা খুব সহজ এবং খুব কম খরচ। প্রিয় দর্শক, এই কারণে আমি আপনি কেন ছাগলের খামার করবেন এটি বলতে যাচ্ছি। কারণ আপনি যদি ছাগলের খামার একটি নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী করেন তাহলে আপনাকে খুব কম পুঁজিতে আপনি অধিক মুনাফা অর্জন করতে পারবেন। কারণ ছাগল খুব কম খায় এবং ছাগলের রোগবালাই খুব কম হয় এবং ছাগলের খুব কম যত্ন নিলেও ছাগল তার নির্দিষ্ট সময় পর পর সে ফল দিতে থাকে। প্রিয় দর্শক, ভিডিওটি এই একটা কারণেই বানানো যে আপনি যদি ছাগলের খামার করতে চান বা কোনো ব্যবসা করতে চান তাহলে আপনি বসে না থেকে আপনি শুরু করতে পারেন। অল্প পুঁজি যদি থেকে থাকে আপনার, তাহলে আপনার বেস্ট অপশন হবে আপনি ছাগলের খামার করেন। কারণ ছাগলের খামার করতে আপনি 10টা, 8টা, 10টা ছাগল নিয়েই শুরু করতে পারবেন এবং এতে আপনার খরচ খুব কম হবে এবং পুঁজিও খুব কম লাগবে। আপনি যদি অন্য কোনো খামার করতে যান বা অন্য কিছু করতে যান তাহলে আপনাকে অধিক মুনাফার দরকার হবে এবং অধিক খরচ করতে হবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি খামার করতে চান তাহলে ছাগলের খামার করেন, ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। খোদা হাফেজ, ভালো থাকবেন।